হ্যালো বন্ধুরা, আমার নাম প্রসেনজিৎ আর আপনারা দেখছেন টেক হেল্প বাংলা। বন্ধুরা, আজকে আমরা এই সার্কিটটা বানানো শিখব। এটা একটা ভোল্টেজ রেগুলেটর সার্কিট। আর বন্ধুরা, এই সার্কিটটায় আপনারা 3 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন। আর বন্ধুরা, এই সার্কিটটাকে আমরা একটা পুরনো মোবাইল চার্জারের সার্কিট থেকে বানাবো। তাহলে চলুন শুরু করি আর এই সার্কিটটা বানানো শিখে নিই। বন্ধুরা, এটা বানানোর জন্য সবথেকে প্রথমে আমাদের নিতে হবে একটা পুরনো মোবাইল চার্জারের সার্কিট। আর বন্ধুরা দেখুন, এই সার্কিটটার এখানে একটা 9.1 ভোল্টের জিনার ডায়োড রয়েছে। তাহলে এবার আমরা এই জিনার ডায়োডটার ক্যাথোড পয়েন্টটাকে এই সার্কিট থেকে খুলে বার করে দেব। এবার আমাদের নিতে হবে একটা 15 ভোল্ট জিনার ডায়োড। তারপরে এই জিনার ডায়োডটার অ্যানোড পয়েন্টটাকে আমরা এই জিনার ডায়োডটার ক্যাথোড পয়েন্টটার সঙ্গে আর এই জিনার ডায়োডটার ক্যাথোড পয়েন্টটাকে আমরা এই সার্কিটটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। তারপরে বন্ধুরা দেখুন, এই সার্কিটটার এখানে একটা ক্যাপাসিটর রয়েছে। তাহলে এবার আমরা এই ক্যাপাসিটরটাকে এই সার্কিট থেকে খুলে বার করে দেব। বন্ধুরা দেখুন, এই ক্যাপাসিটরটাকে আমি এই সার্কিটটা থেকে খুলে বার করে দিয়েছি। আর এটার জায়গায় আমি এখানে একটা 220 UF 25 ভোল্ট ক্যাপাসিটর এই সার্কিটটার সঙ্গে সোল্ডার করে দিয়েছি। এবার আমাদের নিতে হবে একটা D882P ট্রানজিস্টর আর একটা 2.2K রেজিস্টার। তারপরে এই 2.2K রেজিস্টারটাকে আমরা এই ট্রানজিস্টরটার বেস পয়েন্ট আর কালেক্টর পয়েন্টটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। তারপরে এই চার্জার সার্কিটটার পজিটিভ আউটপুট তারটাকে আমরা এই ট্রানজিস্টরটার কালেক্টর পয়েন্টটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। এবার আমাদের নিতে হবে 4টে 3.3 ভোল্ট জিনার ডায়োড। তারপরে এই 4টে জিনার ডায়োড আমরা সিরিজ লাইনে একসাথে এমন ভাবে সোল্ডার করে দেব। তারপরে এই জিনার ডায়োডটার ক্যাথোড পয়েন্টটাকে আমরা এই ট্রানজিস্টরটার বেস পয়েন্টটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। এবার আমাদের নিতে হবে একটা 4-ওয়ে সুইচ। তারপরে এই সুইচটার এই পয়েন্টটাকে আমরা জিনারের এই পয়েন্টটার সঙ্গে, সুইচের এই পয়েন্টটাকে আমরা জিনারের এই পয়েন্টটার সঙ্গে, সুইচের এই পয়েন্টটাকে আমরা জিনারের এই পয়েন্টটার সঙ্গে আর সুইচের এই পয়েন্টটাকে আমরা জিনারের এই পয়েন্টটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। তারপরে এই চার্জার সার্কিটটার নেগেটিভ আউটপুট তারটাকে আমরা এই সুইচটার এই পয়েন্টটার সঙ্গে এমন ভাবে সোল্ডার করে দেব। তাহলে বন্ধুরা, এই সার্কিটটা তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এবার এই সার্কিটটাকে চেক করে দেখা যাক।
তাহলে বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে একটা পুরনো মোবাইল চার্জারের সার্কিট থেকে একটা ভোল্টেজ রেগুলেটর সার্কিট নিজের ঘরেই বানাতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার কথা হবে পরের টিউটোরিয়ালে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।